আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। বন্ধুরা, অনেকদিন পর একটা জহিরুল ইসলাম স্যারকে পেয়েছি। এখন আপনারা দেখুন একটা জহিরুল স্যার কী কথাগুলো বলে, মন দিয়ে শুনুন, শুনলে আপনাদের জীবনে লাভ হবে। চলুন জহিরুল স্যারের কাছে যাই। স্যার, একটা খামার করতে গেলে কোন কোন বিষয়গুলো খামারিকে মাথায় নিয়ে তারপর খামার শুরু করতে হয়, যে এই বিষয়গুলো যদি খামারি মাথা না নেয় তাহলে খামার লাভ হবে না? ধন্যবাদ আপনাকে। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ অনেকেই ফার্ম করেছে, অনেকেই আমাকে প্রশ্ন করে, তা অনেকে দেশের বাইরে থাকে। প্রচুর মানুষ প্রতিদিন আমাকে প্রশ্ন করে যে তাদের খামার শুরু করেছে 4 বছর 5 বছর হয়েছে, কিন্তু খামারের কোনো উন্নয়ন নাই, খামারের কোনো তার যে পরিবর্তন, বরং লোকসান, প্রতিনিয়ত লোকসান গুনতে গুনতে সে এখন তার প্রোডাক্ট পিছনের দিকে চলে যাচ্ছে। হয়তো সে 20 লাখ টাকা দিয়ে শুরু করেছিল, এখন খামারের সব গরু বাছুর বা ছাগল ভেড়া সব বিক্রি করলে হয়তো 5 লাখ টাকা হবে। এর মধ্যে অনেক ক্যাটেল তার মারা গিয়েছে। একটাই কারণ, যেটা সে না জেনে শুরু করেছে। কোনো কাজ শুরু করার পূর্বে সেই কাজ সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান আহরণ করতে হবে, এবং এটার অন্য কোনো উপায়ে চিন্তা করলে হবে না। আমাকে কখনোই এরকম ভাবলে হবে না যে আমার উপজেলা প্রাণী সম্পদ অফিস বা উপজেলা কৃষি অফিস, এখানে বিশেষজ্ঞ আছে, তাদের পরামর্শ নিয়ে আমি এটা সুন্দর করে পরিচালনা করব। এটি নয়, তাকে প্রাথমিক জ্ঞান, এবং প্রাথমিক জ্ঞান বলবো না, তাকে সম্যক জ্ঞান, যেটা পরিচালনা করার ক্ষেত্রে প্রথমত জ্ঞান থাকা দরকার, সেই পূর্ণাঙ্গ জ্ঞানটা নিয়ে তাকে শুরু করতে হবে। এর জন্য প্রশিক্ষণ, পর্যাপ্ত পড়ালেখা। আর একটা বিষয় আমি বলবো যে ইউটিউব বা ওই জন্য মিডিয়া দেখে কেউ খামার করবেন না, কারণ এগুলোতে কিন্তু অসম্পূর্ণ কথাবার্তা থাকে, সম্পূর্ণ মেসেজ থাকে না। অনেকে অনেকভাবে ইউটিউব দেখানোর জন্য বা ইউটিউবে অনেক ধরনের প্রচার থাকে, কিন্তু আসলে বাস্তবের সঙ্গে এদের কোনো মিল নাই। আমি বলবো সবসময় লাইন এক্সপার্ট যারা রয়েছে, বিষয় বিশেষজ্ঞ, তাদের সঙ্গে যোগাযোগ রাখবে। আর পরিকল্পনা হচ্ছে প্রথম। যে কোনো কাজ আমি করতে গেলে প্রথম আমি সুন্দর পরিকল্পনা করব। আমি কিসের খামার করব? আমি কি পেঁপে বাগান করব, নাকি আমি সবজি বাগান করব, নাকি আমি করলার চাষ করব, নাকি আমি শশার বাগান করব, নাকি আমি কলার বাগান করব, না আমি ছাগলের খামার করব, না গাভীর খামার করব? আমাকে দেখতে হবে যে আমার কি পটেনশিয়ালিটি, কি আমার সক্ষমতা কি আছে, সেটা নিয়ে আমাকে শুরু করতে হবে। এখন আমি গাভীর খামার করলাম বা কোনো ঘাসের ক্ষেত নাই, তাহলে তো আমার খামার লাভ হবে না। কারণ আমার খাদ্যের প্রায় 70%, একটা খামারের শতকরা 70% খরচ হচ্ছে খাবারে। এই খাবার যদি আমাকে ক্রয় করতে হয় সব, এবং চড়া মূল্যে বাজার থেকে ক্রয় করতে হবে, তাহলে তো আমি লাভ করতে পারবো না। আর এই যেটা বলছি আমি আপনাকে, যে যারা ডেইরি খামার করে তাদের অবশ্যই ঘাসের ক্ষেত করতে হবে ফার্স্ট। যেমন রেহানুদ্দিন 18 বিঘা জমিতে ঘাসের চাষ করেছে, তার মানে হিউজ ঘাস। তার কিন্তু প্রোডাকশন কস্ট 50%-এর নিচে কমে চলে আসছে। যদি এটা বাইরের থেকে সে সব দানাদার খাবার কিনে খাওয়াইতো, তাহলে হতো কি যে খাদ্যের একদিকে হতো যে ইনব্যালেন্স খাবার, যেটা আর কি, যেটা সুষম খাবার হতো না। দ্বিতীয়ত হচ্ছে যে প্রচুর খরচ হতো একটা গরুর পিছনে। এখন একটা গরুর পিছনে হয়তো গড়ে তার 100 টাকা খরচ যায় প্রতিদিন, যে গরুটা হয়তো 15 লিটার দুধ দিচ্ছে। যদি সে কিনে খাওয়াইতো সব খাবার, তাহলে তার এখানে দেখা যেত ডেলি 300 টাকা খরচ যেত। তাহলে তো গরুকে তার উৎপাদন খরচের চেয়ে বেশি প্রোডাকশন কস্ট তাকে খাওয়াই দিতে হচ্ছে, কাজে তার তো লাভ হবে না। এই জন্য তাকে পরিকল্পনা হচ্ছে ফার্স্ট, যে তিনি কি করবেন, গুড প্ল্যানিং, যে আমার এখানে কি আছে, যে আমার এখানে ঘাসের ক্ষেত নাই, পর্যাপ্ত জায়গা আছে, আমি ছাগলের খামার করতে পারি বা ভেড়ার খামার করতে পারি। সেখানে আমি ছাগল ভেড়ার জন্য কাঁচা ঘাস দরকার হবে, কিন্তু সেটি এত বেশি পরিমাণে দরকার হবে না। এবং আমি সুষম খাবার কিভাবে তৈরি করতে হয়, সেই খাবারের ফর্মুলেশনগুলো আমাকে জানতে হবে, এবং কতটুকু খাবার লাগবে। আমাদের মানুষ যেটা করে, না বুঝে অনেক বেশি খাবার দিয়ে দেয়, যেখানে তার দৈনিক হতে একটা ছাগলের 10 কেজি ওজনের একটা ছাগলের জন্য ডেলি 250 থেকে 300 গ্রাম দানাদার খাবার দরকার সর্বোচ্চ। কিন্তু দেখা যায় যে আমাদের কৃষকরা যে একটা ছাগলকে আধা কেজি বা তার চেয়ে বেশি দানাদার খাবার দিচ্ছে, কোনো ধরনের কাঁচা ঘাস দিচ্ছে না। এতে করে ছাগলের একদিকে যেমন স্বাস্থ্য নষ্ট হচ্ছে, আর একদিকে তার উৎপাদন খরচ অনেক বেশি হচ্ছে। ঠিক ক্যাটেলের ক্ষেত্রেও তাই। আমি প্রথমত বলবো যে তার এই যে বিষয় সম্পর্কে তার জ্ঞান, এটার অভাব, এবং তার সুন্দর পরিকল্পনার অভাব। কেউ যদি পোলট্রি খামার করে, তাকে দেখতে হবে যে আমি পোলট্রি খামার করতে গেলে পোলট্রি খামারের যে পরিবেশ সেটা ঠিক আছে কিনা, এবং একই সাথে তার পোলট্রির খাবার, পোলট্রির খাদ্য যেটা, এবং মার্কেটিংয়ের ক্ষেত্রেও তাকে খেয়াল করতে হবে যে আমি যে জিনিস তৈরি করতেছি এটা উৎপাদন করার পরে বাজার আছে কিনা। যেমন রেহানুদ্দিন তার দুধ বিক্রি করা হয়তো এখানে তো 60 টাকা লিটার বিক্রি করে, সে দেখেছে যে তার পণ্যের বাজার আছে কিনা। এবং আমি একটা জিনিস তৈরি করলাম কিন্তু বিক্রয় করতে পারতেছি না, আমি একটা পেঁপের বাগান করলাম, কিন্তু দেখা যায় ঢাকা পেঁপে 40 টাকা কেজি, আমার এখানে 8 টাকা কেজি, তাহলে তো আমি এটা লাভ করতে পারবো না। প্রোডাকশন কস্ট আমার কমাইতে হবে, এবং একই সাথে উৎপাদিত পণ্য বিক্রয়ের নিশ্চয়তা থাকতে হবে।
এবং খামারিদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এটা যে যুবদের জন্য তারা যুবরা যে পণ্য উৎপাদন করে এটা বিক্রয়ের নিশ্চয়তা পায় না, যে কারণে তারা বেশিরভাগ ক্ষেত্রেই ক্ষতিগ্রস্ত হয়। এবং বিক্রয়ের মার্কেটটাকে তাকে নিশ্চিত করতে হবে যে তার যদি বিক্রয়ের বাজার ভালো থাকে তাহলে তার কিন্তু খামারে কখনো লোকসান হবে। যেমন আপনি ধরেন যে গমের দাম হচ্ছে 28 টাকা বা 25 টাকা কেজি বা আটার কেজি, আমি জানি না ঠিক কত, কিন্তু বুসির দাম 45 টাকা কেজি। কাজে এখানে কি হচ্ছে যে গমের চেয়ে বুসির দাম বেশি, অথচ ধানের কুড়ার দাম হয়তো 14-15 টাকা কেজি হতে পারে, চালের কেজি হয়তো 40 টাকা কেজি। দেখেন আপনি যে তার ওই চাহিদা বাড়ার কারণে উৎপাদন মানে তার প্রোডাকশন মানে রেট বেড়ে গেছে বাজারে। কাজে আমাকে এমন পণ্য তৈরি করতে হবে যার চাহিদা রয়েছে, যে আমি এমন কোনো কিছু তৈরি করবো না যেটা আমি বিক্রয় করতে পারি না। সে আর বিক্রয় করার আগে আমাকে লিঙ্কেজ দেখতে হবে যে আমি কোথায় বিক্রি করি। দুধ সরাসরি বিক্রয় না করে খামারের দুধ আমি যদি দই বানিয়ে বিক্রি করি, আমি যদি মিষ্টির দোকান দিই, আমি যদি দুধ প্রসেস করে মার্কেট করি, যেমন ধরেন দুধ হইলো 120 লিটার দুধ, যদি একদিনের দুধ কোনো কারণে তার নষ্ট হয়ে যায় তাহলে তার প্রায় 6 থেকে 6,500 টাকা নষ্ট হয়ে গেল। এটা কিন্তু বিশাল সমস্যা, তার জন্য রিস্ক কিন্তু তার। কিন্তু তাকে কি করতে হবে এই ক্ষেত্রে, তাকে পুরা চেইন বিজনেস আসতে হবে। যেমন দুধকে চিল করার জন্য চিলার মেশিন লাগবে, প্যাকেট করার জন্য সেরকম ব্যবস্থা থাকবে, যেমন 7 দিন দুধ বিক্রয় না করলেও তার যাতে বাজারে তার যাতে এই জিনিসটা নষ্ট না হয়। যেমন ধরেন ঈদের সময় বা বিভিন্ন পর্বে বা অনেক সময় বর্ষার কারণে অথবা অন্য কোনো প্রাকৃতিক সমস্যা দুর্যোগের কারণে সে হয়তো টাইমলি দুধটা সে দিতে পারছে না, বিক্রয় করতে পারে, এই দুধটা তার নষ্ট হয়ে যেতে পারে। তাকে কিন্তু অল্টারনেট ব্যবস্থা রাখতে হবে যে আমি দুধ চিল করে প্যাকিং করে যাতে আমি স্টোর করতে পারি, এই ব্যবস্থা। এটা হচ্ছে কি যে আমাদের অনেক ধরনের প্রকল্প আছে সরকারের, যেমন আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তরে এলডিডিপি প্রজেক্ট আছে, নাম শুনেছেন, প্রাণী সম্পদ ডেয়ারি উন্নয়ন প্রকল্প। এই প্রকল্প থেকে ইতিমধ্যে কিন্তু আমরা এই ধরনের কাজ করা শুরু করেছি এবং এই প্রকল্প কাজ করছে, মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় কাজগুলো করছে। একই সাথে আপনি ধরেন যে মার্কেটিংয়ের ক্ষেত্রে আরও যে চেইনগুলো রয়েছে, যে ভ্যালু অ্যাড করা, পণ্যের মূল্য সংযোজন করা, যেমন ধরেন দুধ থেকে মিষ্টি তৈরি করা, দুধ থেকে ছানা তৈরি করা, দুধ থেকে ঘি তৈরি করা, ক্রিম সেপারেট করা, এই জিনিসগুলো তাকে জানতে হবে। কারণ টেকনোলজি এমন একটা জিনিস যে এটাকে যত বেশি সম্পৃক্ত করবে, যত বেশি পরিমাণে তার সংযুক্ত করবে, তাহলে তার প্রোডাকশন বাড়বে। যেমন ধরেন খামারে তার চপার মেশিন দরকার, ঘাস কাটার মেশিন। এখন যদি শ্রমিকের যে খরচ, একজন মানুষ সারাদিনে হয়তো 10টা গরুর ঘাস কাটতে পারবে না, বাট আমি যদি একটা মেশিন কিনি 30,000-35,000 টাকা দিয়ে, দেখা যাবে যে 2 ঘন্টার মধ্যে আমি 30টা গরুর ঘাস আমি কেটে ফেলছি। কাজে মেকানাইজড করতে হবে, আমাকে প্রযুক্তির সঙ্গে সমন্বয় করে খামার করতে হবে, যে প্রযুক্তিকে সম্পৃক্ত করলে আমার প্রোডাকশন কস্ট কমে যাবে, সেখানে আমার বিনিয়োগ খরচ কমবে, এই ধরনের প্রযুক্তি করতে হবে। কারণ আমি যেটা মানুষের তৈরি সব প্রযুক্তি আছে, একদিকে হচ্ছে সরাসরি ম্যানুয়ালি যেটা হাতে করা, আর মেশিন দিয়ে করা। মেশিন কিন্তু আমার চেয়ে অনেক বেশি কাজ দ্রুত করতে পারে, অনেক দ্রুত কাজ করতে পারে, অনেক বেশি কাজ করতে পারে, সময় বাঁচাতে পারে। কাজে এটা একটা বিষয়। যেমন খাদ্যের ক্ষেত্রেও তাই, যে খাদ্যের মিক্সচার মেশিন কিনা, খাদ্যকে সেভাবে তৈরি করা। একদিকে হচ্ছে যে নলেজ গ্যাদার অর্জন করা, আরেকদিকে হচ্ছে প্রযুক্তির সমন্বয় ঘটানো। আর একটা বিষয় হচ্ছে যেটা আপনাকে আমি বলছি, বাজারকে নিশ্চিত করতে হবে। বাজার, যে আমি যে পণ্য উৎপাদন করেছি তার যেন বাজার থাকে, এবং বাজার যদি আমি ভালো পাই তাহলে অবশ্যই আমি খামারে লাভবান হব। একদিকে উৎপাদন খরচ কমাবো, প্রযুক্তির সমন্বয় ঘটাবো, এবং সুন্দর বাজার ব্যবস্থাপনা থাকতে হবে, যে তাদের পণ্যের বিক্রয়ের নিশ্চয়তা এটা নিশ্চিত করতে পারলে তাহলে দেখা যাবে যে খামারের লাভবান হতে পারে। ধন্যবাদ আপনাকে। বন্ধুরা, জহির স্যারের কথাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমরা কিন্তু সামনে জহির স্যারকে নিয়ে আবার কোনো খামারে গেলে আরও অনেক বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা কোন কোন বিষয়গুলো জহির স্যারের কাছে জানতে চান আপনারা কিন্তু আমাকে কমেন্ট করে জানান, যে আমরা এই বিষয়টা নিয়ে জানতে চাই। শুধু যে ট্রেনিংয়ের বিষয়ে জানতে চাই ওটা তো আছেই, এছাড়া আপনার খামারে কি সমস্যা, কোন বিষয়টা আপনার জানা দরকার, ওইগুলো আমার কমেন্ট করুন। আমি যখন পরে জহির স্যারের সাথে দেখা হবে আমরা ওই বিষয়গুলো নিয়ে সুন্দর ভিডিও বানাবো, আপনাদেরকে দেখাবো। জহির স্যারের কথা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সুন্দর সুন্দর পরামর্শ দেন কী দেখতে চান। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।